আছে গাতা দেও মুখে একটা ধর এই দেখ কত হ্যাঁ এত একটা ধর বেরোবো তো দুইটা একবারে ধরন যায় ধর মে দুই একবার বালাসি বার আমরা খাইতাম না নিজে রাখতাম না এটা কি তাহলে দুইজন রাও করলে কি ভিডিও ওই ওই শুধু উলারো ভাই বুঝো হইস তুই বুঝা মানে কারণ বিসমিল্লাহ গোলাবাড়ি তো ডিম হইব কই ছিলাম যে ভালো ডিম ভালো দেখতে হাত দিতে হইলে দেখতে কি টেবিল লইলে ধর দিতে তো সাল্লো অর্ডার করে যদি দৌড়তে জায়গা গাতা আতে মনে পিছে ফিরা সারা কষ্ট পিবাটা নিছ সারা আরে আতুই মারবি নাকি বুঝতেছিস ছাড় দে এটা তোমার শোনো ছাড় দে এবক তো ওই দূরে হেদিকে আবার পিছের দিকে এটা মরে গেছে জঙ্গল ছেড়ে দে হ্যাঁ এটা রোজ দেখিস আরে বেটা দেখো না কেমন ফল দে বাচ্চা এই যে করছে দুটো কাটলা চোখের দিকে মাইরেন চোখ পানি গেছে পানি ঢালাইছ রে পানি দাও দেন ওতে কেমন আমাতে দেন দেন আর পানি দাও একটু রস রস লাগবে হেরা করব না কি বন্ধ যাইতে রে কিন্তু আগে তেল দেন বন্ধ যাও আসেন না আদা কাজ এই আস্তে দে নাকি ভালো আই রে কান্না জোনা খেল দিলাম উপরওয়ালা কে সরক আদা হালকা বেশি জল আপনার তুই বাড়াই কালার উঠে चल कम होते तो बात इसमें आके में दिन भी चला
আর বেশ না বেশ না নিজের ভাগটা দেওয়া বাড়িতে এই তো পরে লাগাচ্ছেন তুই দে মরিচ গেলি গেলি ডালো এটি তো মেন এটা দেখ না কাট দে ওকে তুলে দিয়ে রাস্তার দিতেছি বড় দিয়ে খানা দিস খানা দিস না ভাই যে একটা কথা দিয়ে সবজি দিয়ে যাবে এটা টাকা দিল না কাম হইতে আমার নিজেরা ডাইন বাবা দে না এলে বের বলা দুই ডালা দেওয়ার পর ইটি নর্মাল No. পাতাগুলা তুমি ভালোই ভালো হয়েছে টিউবওয়েল দিম লইলে এটি আছে শুনো নাই লবণ নাই কোন আগে কথা নি বাবা কথা
আলাদা করে দিয়ে দিই